অসাধারণ সুন্দর পাইকারা ওয়াটারফলস। নীলগিরিতে এসে যদি কেউ পাইকারা ওয়াটারফলসে না আসে তাহলে নীলগিরিতে আসাটাই ব্যর্থ হয়ে যাবে। খুব সুন্দর, এত সুন্দর জলাধার যে আমরা ভাবতে পারিনি যে এরকম এত সুন্দর একটা জলাধার দেখব। নীলগিরি ট্রেকে এসেছিলাম, তো উটি এই ট্রেক আমাদেরকে অনেক কিছুই দিয়েছে। লাস্ট আমাদের এটা ফিনিশিং পয়েন্ট, পাইকারা ওয়াটারফলসে আমাদেরকে নিয়ে এসে, তো এখানে আজকে আমরা এখানে নাইট স্টে করবো পাইকারা ওয়াটারফলসে। মুগ্ধ হয়ে গেছি এই ওয়াটারফলসটা দেখে। এটা দেখে মন ভরে গেছে, নীলগিরি আসাটা সার্থক। ভয়ঙ্কর সুন্দর, নীলগিরি আসাটা সার্থক। নীলগিরি ট্রেকিংয়ে আসলে কেউ যদি পাইকারা ফলস মিস করে, নীলগিরি ট্রেকিংটাই বোগাস হয়ে যাবে। পুরো জলের ছিটা চলে আসছে এখানে। অসাধারণ সুন্দর, ভয়ঙ্কর সুন্দর এই জলপ্রপাত। দারুণ এনজয় করছি আমরা। এত ভয়ঙ্কর সুন্দর, মানে সামনে থেকে না দেখলে এটা অনুভব করা যাবে না। আমি ভাষায় প্রকাশ করতে পারছি না এত সুন্দর জলাধারটা। খুব সুন্দর এই জলপ্রপাত, নীলগিরি পাইকারা ওয়াটারফলস। দেখছি আর মুগ্ধ হয়ে যাচ্ছি। ওপর থেকে যদি দেখা যায়, আমরা যেখান থেকে নেমেছি সেখান থেকে যদি আসতে দেখা যায়, মনে যেন একটা মানে ঝিলের মতো। তারপরে যত নিচের দিকে নেমে আসছি, খুব সুন্দর ধাপে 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 জল যখন নিচের দিকে গড়িয়ে পড়ছে, অসাধারণ সুন্দর লাগে। কিন্তু যখনই আমরা উপরের দিকে উঠে যাব, মনে যেন একটা ঝিল, হাঁটু অব্দি জল এরকম মনে হচ্ছিল। কিন্তু যেই নিচের দিকে নেমে এলাম, উপর থেকে জলটা যখন নিচের দিকে পড়ছে, অসাধারণ সুন্দর লাগছিল। শুধু অসাধারণ না, ভয়ঙ্করও লাগছিল, মানে ভয়ঙ্কর সুন্দর। গর্জনে জল বেয়ে চলেছে, চোখ জুড়িয়ে যাওয়া দৃশ্য।
প্রকৃতির সান্নিধ্যে না আসলে বোঝাই যায় না প্রকৃতি কতটা সুন্দর। বিভিন্নভাবে প্রকৃতি তার সৌন্দর্য দেখায়। এখন আমরা যে সৌন্দর্য দেখছি ওটা একটা ভয়ঙ্কর সুন্দর সৌন্দর্য। এখানে না আসলে বোঝাই যেত না প্রকৃতির কি অসাধারণ সৌন্দর্যের রূপ। বিভিন্নভাবে প্রকৃতি তার সৌন্দর্য দেখায়, কখনো বা সমুদ্রে, কখনো নদী, কখনো পাহাড়ে পর্বতে, ঝর্ণার জলে প্রকৃতি তার সৌন্দর্য দেখিয়ে চলে। আমরা এখন প্রকৃতির জলাধারের সৌন্দর্য উপভোগ করছি।